বন্ধুরা, নতুন একটা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের নন্দিনী ব্লগ চ্যানেল। তো আজকে আমরা এসেছি দিদিদের বাড়ি। তো সেই যে আমার দিদি, এই যে নন্দিনীর মা। আর আজকে রান্না হচ্ছে, কি রান্না করছো বলো? হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমাদের রবিবারের বাজার স্পেশালিস্ট খাসির মাংস হবে, আর মাছ হবে, চিকেন হবে। নাও প্যাকেট। এখন মাছ ভাজার জন্য মাছের ম্যারিনেট করা হচ্ছে, নুন, হলুদ, একটু কর্নফ্লাওয়ার, নুন, হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখা হচ্ছে। তারপর এটাকে ভাজা হবে, তারপর এটাকে জাস্ট পাতলা করে একটু ঝোল করা হবে। কারণ আমার মা তো আবার মাংস টাংস খায় না, ওই জন্য একটু মাছ দিয়ে একটু ঝোল করে দেবো। আর পেঁপে কাটা হয়েছে এখানে, এটা খাসির মাংসতে যাবে। আর ফ্রাইড রাইস হবে, আর চিকেন কষা হবে। সকালের টিফিনের খাবারের ভিডিওটা করতে পারিনি, একটু সময় ছিল না, ব্যস্ত ছিলাম। তাই আজকে এখন এইগুলো করছি, এইগুলো একটু করা হয়েছে, এগুলো তাই আপনারা দেখতে পাবেন। এখন আপনাদের খাসির মাংস ম্যারিনেট করে দেখাবো। এর মধ্যে 4 চামচ রসুন বাটা দেওয়া রয়েছে, আদা বাটা দেওয়া রয়েছে 2 চামচ, গোলমরিচ বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ। ঠিক আছে। আচ্ছা, পেঁয়াজ বাটা দেওয়া হলো, এখানে বেশি না, 2টো মতো পেঁয়াজ দেওয়া আছে বড় বড়। আর লঙ্কা বাটা দেব, শুকনো লঙ্কা বাটা, সব হাতে বাটা, একদম কোনো গুঁড়োর ব্যবহার করব না আমরা। ঠিক আছে। আর এর মধ্যে এখন দেব নুন, বড় চামচ, এটা দুধের চামচ, এই চামচেই দেখাচ্ছি, 1 চামচ। আর একটু দিয়ে দিই, লাগবে বলছে মা, তো নুনটা আমরা বেশি খাই তো। আচ্ছা, এবার একটু হলুদ দেব। এইগুলো আপনারা মাপ মতো যে যেটা পছন্দ করেন, নুন কেউ বেশি খায়, কেউ কম খায়। হলুদ 1 চামচ, আর অল্প একটু। আর হচ্ছে তেল, এবার হচ্ছে সর্ষের তেল দিয়ে করব খাসির মাংসটা পুরো। হ্যাঁ, তেল বেরোবে, খাসি মাংস দিয়ে তেল বেরোবে, তো বেশি একটা তেল দেবো না, অনেকটাই তেল দেওয়া হয়ে গেছে। আর একটু গরম মশলা দেবো, আর পরে দেবো 1 ছোট চামচে 1 চামচ গরম মশলা। হ্যাঁ, এবার এটাকে আমার বোন এটাকে ভালো করে মাখাবে। আর সামান্য একটু চিনি দেব, এতে ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। নুন, মিষ্টি, ঝাল একটু মিষ্টি দিতে হয়। ব্যাস, এবার এটা ভালো করে মাখিয়ে আমরা 1-2 ঘন্টা রাখার পরে কাঠের জালে মাংসটা করব, বুঝেছেন? আমরা এটাকে কাঠের জালে করব, কারণ খাসির মাংসটা যত কাঠের জালে রান্না করলে ভালো হবে, গ্যাসের থেকে কাঠের জালে করলে ভালো হয়, ওর জন্য কাঠের জালে করবে। আমার মা করবে এটা, আমি না। ঠিক আছে বন্ধুরা, এখন কাঠের জালে খাসির মাংসটা হবে, সেটা আপনাদের দেখাচ্ছি। আমাদের ব্লগ চ্যানেল, কিন্তু আজকে তাও একটু রান্না বান্না করে দেখানোর ইচ্ছে হলো।
তাই সবাই আনন্দ করে, বোন এসছে, বোনের বর এসছে, ওদের সাথে একসাথে রান্নাটা করব। খাসি মাংসটা কাঠের জালে করলে ভালো হয়, তাই ম্যারিনেট করে রাখা ছিল। এখন কড়াইতে দিয়ে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করব। গরম হয়ে গেছে। ওটিটা ছিল, সেটা কোথায়? এটা আমাদের ঘরে বানানো উনুন। এটার মধ্যে মাঝে সাঝে ভাত, গরম ভাত এগুলো করা হয়, আর বিশেষ করে মাংস আনলে কাঠে করা হয়। আর মাংস যত শুনেছি যে যত মানে আগুনের জালটা ভালো হবে তত টেস্ট হয়, তাই জন্যই কাঠে করা। ভালো করে দেবে। মাংসটাকে বেশিরভাগ ঢেকে ঢেকে রান্না করতে হবে, তো আমি এটাকে ঢেকে দিলাম। আমার বোন ওদিকে মুরগির মাংসটা করছে গ্যাসে। ফ্রাইড রাইস হবে একটু, মানে একসাথে তো কাঠে এতগুলো রান্না সম্ভব না, তাই ও ওদিকে করছে, আমি এদিকে করছি। হুম, ওদিকে মা খাসির মাংসটা হচ্ছে, এদিকে বোন মুরগির মাংসটা করছে। আপনাদের দেখাই, এই যে আমার বোন মাংসটা করছে। এই যে মুরগির মাংস কষা হচ্ছে, আর এদিকে শাক ভাজা হচ্ছে, তারপরে মাছের ঝোল হবে। এই যে হ্যাঁ, এত কিছু রান্নার আইটেম তো বন্ধুরা, তাই আজ সবাই মিলেমিশে করছি। আর কি বলবো, এই সবাই এখন খেতে বসেছি, সবাইকে খেতে দেওয়া হয়েছে। এই যে খাবার দাবার দেখুন সবাই। এই যে চিকেন কষা, ফ্রাইড রাইস, খাসির মাংস, মাছ। এই দেখুন বন্ধুরা খাসির মাংসটা কিরকম হয়েছে। এই লাস্টের দিকে একটু প্রেসারে দিলাম, গরম গরম ভাত দিয়ে। এনে এনে স্যালাড নে, পেঁয়াজ দেবো। হ্যাঁ পেঁয়াজ দাও না, একটু লঙ্কা দিয়ে দাও ছোট্ট। এই যে ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইস, এই যে চিকেন কষা, এই যে মটন, এই যে স্যালাড, এই যে মাছ, এই যে মাছ, এই আমাদের রেসিপি।